সবাইকে আমার চ্যানেল সাহিত্য সম্ভারের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি পাঠ করতে চলেছি বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যের ১৯ নম্বর পালাটি। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এনটিএ নেট বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত এই টেক্সটগুলির ভয়েস পাঠ শুনতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল, এবং পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে আমি আপলোড করলেই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান যায়। তো শুরু করছি আজকের পর্ব। আরেকটি কথা, আমি একটি টেলিগ্রাম গ্রুপ খুলেছি যেখানে এই পর্বগুলির প্রত্যেকটি পিডিএফ আমি আপলোড করব। আপনারা সেখানে জয়েন হয়ে সেখান থেকে পিডিএফগুলি ডাউনলোড করে নিতে পারেন। ১৯ নম্বর পালা, ভাসান পালা। ১৯-এর ১। সকল বান্ধব হাহাকার করে, চারিজনে ধরিয়া লখাইরে ঘরের বাহির করে। দীর্ঘভুজ লক্ষিন্দর দীঘল মাথার চুল, জ্ঞাতি সবে লয়ে গেল গাঙ্গীরার কুল। পরম সুন্দর হয় চান্দর নন্দন, সর্বাঙ্গ ভরিয়া দিল আগর চন্দন। দিব্য বস্ত্র পরাইল দিব্য আভরণ, আঁচলে বান্ধিয়া দিব বহুমূল্য ধন। যাইও না লখাই এইখানে রও, আগে তোমার মায়ে মরুক পাছে তুমি যাও। সোনা বলে বধূ তুমি আমার কথা রাখো, লখাইর বদলে তুমি মা বলিয়া ডাকো। চারি ভিতে বন্ধু সব কান্দে উচ্চস্বরে, জ্ঞাতি সবে ধরি নিল ভুরের উপরে। মাজুসে শোয়াইল লখাই উত্তর শিয়রি, নিকটে দাঁড়াইল বেহুলা শাহের কুমারী। হস্তজোর করিয়া বেহুলা হইল আগুসার, সবার চরণে বেহুলা করে নমস্কার। গুরুজন সকলেরে বন্দে ভাই ভাই, প্রণাম করিয়া বলে শাশুড়ির পায়। প্রণাম করিয়া বলে মাতা তুমি প্রভুর জননী, না করিলাম সেবা তব আমি অভাগিনী। প্রতিবিনে মোর চিত্তে থাকে যদি আন, অঘোর নরকে যাব নাহি পরিত্রাণ। মরা স্বামী লয়ে যাব দেবের সমাজ, শিব পরি গেলে মোর সিদ্ধ হবে কাজ। পৃথিবীতে আশা করি রাখিব ঘোষণা, জিয়াইব নিজপতি ভাসুর ৬ জনা। সতীপতি ব্রতা মাতা ধর্মেতে আগুলি, আশীর্বাদ করি দাও চরণের ধূলি। তুষ্ট হইয়া আজ্ঞা করো স্বামীর সঙ্গে যাই, চারি নিদর্শন আমি থুইলাম ঠাই। হেরো দেখো এই সিদ্ধ শুকনা ধান, সিদ্ধ হরিদ্রা মাতা দেখো বিদ্যমান। এই কলাই ভাজিলাম ৭ দিন, এক ঠাই রাখিলাম নিদর্শন ৩। সিদ্ধ ধানেতে যদি মেলিল অঙ্কুর, তবে সে জানিও আমি গেলাম দেবপুর। সিদ্ধ হরিদ্রায় যদি মেলিলেক পাত, তবে সে জানিও আমি জিয়াইলাম প্রাণনাথ। ভাজা কলাইতে যদি মেলিল অঙ্কুর, তবে সে জানিও আমি জিয়াইলাম ৬ ভাসুর। ৩ নিদর্শন থুইলাম ধর্মসাক্ষী করি, আর ১ নিদর্শন বাসরেতে রাখি। হাঁড়িতে চড়াইল চাইর হেঁটে নহে জাল, পরিপূর্ণ জল দিয়া রাখো চিরকাল। বিনা অগ্নি জালে যদি ফুটে ভাত হাঁড়ি, তবে সে জানিও আমি দেশেতে বাহুড়ি। যত্ন করি শোনেকার রাখিল নিদর্শন, বেহুলারে কোলে করি জুড়িল ক্রন্দন। শ্রাবণের ধারা যেন ঝরিছে নয়ানি, চরণে পড়িয়া বেহুলা মাগিল মেলানি। পতির চরণ ধরি বসিল মাজুসে, দেবগণ ধন্য ধন্য করয়ে আকাশে। সাধু সাধু বলি সর্বলোকে ঘোষে, মনসার চরণ ভাবি চড়িল মাজুসে। স্বামী বিনে বেহুলার গতি নাহি আর, এ সময় পদ্মামরে করিও উদ্ধার। প্রচণ্ড বাতাসে ভুড়া মাঝে লইয়া যায়, নেহারিয়া সদাগর সানে আছাড় খায়। পুত্র বলি চান্দ ভূমে যায় গড়াগড়ি, সংবাদ পড়িল গাইন বলরে লাচারি। ১৯-এর ২। ক্ষীরোদ জলে চান্দ লখাইরে ভাসাইয়া, বিস্তর করিছে বিষাদ। পুত্রবধূ জলেতে ভাসাইয়া, কি আর জীবনে স্বাদ। বাণিজ্য করিয়া পাইলাম হীরামন মাণিক্য, সম্পূর্ণ ১৪খানি ভরা। মনসাবাদে সমুদ্রে ডুবিল আসিলাম একেশ্বরা। প্রাণের লক্ষিন্দর ভুরার উপর, ভাসিয়া যায় কত দূর। পাথরে স্তম্ভ আনি, তাহাতে কপাল হানি, ক্ষেত করিল প্রচুর। ৭টি পুত্র হইল একটিও না রহিল,
কেবল পদ্মার বাদে লখাইরে ভাসাইয়া শিরোপারে হাত দিয়া ঘন ঘন সাধু কান্দে। ছয় পুত্র হারাইলাম, তোমা ধন পাইলাম, কেবল পদ্মার বরে। হরি হরি কেন হইলা নিদারুণ, কি লয়ে থাকিব ঘরে। বিজয়গুপ্ত ভনে মনসা চরণে, মনসা হোক সহায়। তার অনুবন্ধ লাচারীর ছন্দ, শ্রী শ্রী পুরুষোত্তম গায়। 19-3। তোমারে বিদায় দিয়া খাড়া হইয়া চাই, মা বলিয়া কে ডাকিবে হেন লক্ষ্য নাই। ভূমিতে পড়িয়া চান্দ যায় গড়াগড়ি, বিষাদ ভাবিয়া কান্দে সোনেকা সুন্দরী। শোকাকুলি হইয়া সবে রহিল ঘর, মধ্য সাগরে বেহুলা ভাসে একেশ্বর। বেহুলা বলে হরি হরি জগতের পতি, তুমি বিনে অভাগিনীর আর নাহি গতি। সৃজনে সৃজন তুমি পালনে পালন, প্রলয় সংহার তুমি দেবনারায়ণ। প্রজার কারণে তুমি গুণে আলম্বিত, সংসারের পাপ পুণ্য তোমার বিদিত। জন্মে জন্মে যদি মুই পূজিনু শঙ্কর, শত জন্মের প্রতি যেন হয় লক্ষিন্দর। স্বপ্নেতে নাহি জানি অন্য পুরুষ, বিনা বাইচে চালুক কলার মাজুস। কি ক্ষণে দেখিলাম মুক্তা সরোবরে, ঘরে গিয়া অভাগিনী পাশরিতে নারে। এতে বলিয়া বেহুলা হেট করে মাথা, অন্তরিক্ষ হইতে দেখে সকল দেবতা। বিষম তরঙ্গে পড়ি চারিদিকে চাই, এ সময় রক্ষা করে হেন বন্ধু নাই। গাতল গাতল প্রভু কত নিদ্রা যাও, গাতল গাতল প্রভু কত নিদ্রা যাও। নদীর হিল্লোল বড় চক্ষু মেলি চাও। সকল দেবের পদে করে নমস্কার, বিপদের কালে মোরে করিও উদ্ধার। সকল দেবের পাই এই চাহি বর, জন্ম জন্মান্তরে না হই পরের কুপর। শিশুকাল হইতে পূজি দেবী বিশ্বহরি, নাগরথে চড়ি দেবী গেলা তাড়াতাড়ি। ভক্ত বৎসলা দেবী ত্রিভুবনের সার, বেহুলার মাজুসে আসি ধরিলা কাণ্ডার। যে পদ্মা করিল মোর এতেক অবস্থা, তাহা হইতে ভালো হইবে এই সত্য কথা। গাঙাড়ির কুলে কুলে কুণ্ড করিয়া তখন, পতি সঙ্গে মন রঙ্গে করিল গমন। অন্তরে চিন্তিত পদ্মা করিল যুকতি, অন্তরিক্ষে থাকি তাহা শুনে পদ্মাবতী। পদ্মাবতী বলে বেহুলা কেন অভরসা, কাণ্ডারি ধরিয়াছে আমি আপনি মনসা। আমার সম্মুখে তুমি ভয়ে পাও মিছা, যথা তথা যাও ভুরা যথা তোমার ইচ্ছা। সমুদ্র মাঝারে তুমি যদি পাও ভয়, উদ্ধারিয়া আনিব আমি বিপদ সময়। পদ্মার বচনে বেহুলার রোমাঞ্চিত গাও, জোর হাত করি বলে শুনো দেবী মাও। ভক্তিভাবে পুজিলাম আমি শিশুকাল হইতে, তাহারও উচিত ফল দিলা হাতে হাতে। কাল বিবাহের উৎসবে গেলাম চম্পকনগরী, অদ্যমরা স্বামী কোলে লইয়া ভাসি গাঙারি। তোমার সেবা করি আমি হারাইলাম সকল, তোমার কিছু দোষ নাহি আমার কর্মফল। 19-4। বেহুলা বলে শিশু হইতে সেবিলাম চরণ, মোর যত অপরাধ ক্ষমিবা সকল। ভালো মন্দ যত করি তুমি যে সহায়, আমার না খবর পাইল আমার বাপ মায়। এতে শুনিয়া পদ্মা ভাবে মনে মন, নেতা নেতা বলি ডাকে ছাড়ে ঘনে ঘন। পদ্মার চরণে নেতা আগু হইল গিয়া, মাজুসে পড়িল গিয়া শ্বেত কাক হইয়া। অন্তরিক্ষে ডাকি বলে বিশ্বহরি আই, কোন নিদর্শন দিবা দেও কাকে ঠাই। বেহুলারে বলিল লিখো বার্তা যেই থাকে, উজানি নগরে গিয়া দিবে এই কাকে। সতী পতিব্রতা বেহুলা মনে আশা অতি, সমুদ্রে ভাসিতে পায় কেউ আর পাতি। মনে মনে ভাবে বেহুলা আপন বিষাদ, বাপ মায়ের ঠায়ে কি লিখিব সংবাদ। নানা বিদ্যা জানে বেহুলা শাহের কুমারী, নয়নের কাজলে লিখে বল দুই চারি। আপনে পণ্ডিতা বেহুলা লিখে ভাই ভাই, প্রথমে প্রণাম করে বাপ মায়ের পায়। ছয় ভাইয়ের চরণে নমস্কার লিখে, ছয় বধূরে বেহুলা বন্দে একে একে। তারপর লিখে বেহুলা আপন সমাচার, পুরোহিতে প্রণাম লিখে বারবার। পূর্ব পাপের ফলে বিধাতা পাষণ্ডী, বিয়ার রাত্রি না কাটিতে হইলাম কাঁচা রান্ডি। রাত্রিতে দংশিল প্রভু দারুণ নাগিনী, নিদ্রায় না জানিলাম মুই অভাগিনী। স্বপনে টানিলাম বার্তা রাত্রি অবশেষে, প্রভাতে প্রভুরে লইয়া যমুনাতে ভাসে।
যাইব মনসা পুরী দাঁড়াইয়াছি মন, মরা স্বামী জিয়াইব ভাসুর 6 জন। যম হইতে প্রভু আসিবে বাহুরি, এই হেতু প্রভু লইয়া লইয়া যাব দেব পুরী। জিয়াইতে না পারিব না ফিরিব আর, স্বামীর অগ্নিতে পুড়িয়া হব ছারখার। বাপ ভাই আর মোর যত বন্ধুজন, ইহলোকে কারো সঙ্গে নহিল দর্শন। এতেক বলিয়া বেহুলা ছাড়িল নিঃশ্বাস, মাথার চুল দিয়া বান্ধিল নির্যাস। বাপ ঘরের অঙ্গুরি পাইয়া যৌতুকে, সেই অঙ্গুরি দিল কাকের সম্মুখে। বেহুলার কথা শুনি কাকের প্রাণ ফাটে, আথে ব্যথে কাক পত্র লইয়া ছুটে। দেখি কিনা দেখি কাক বায়ু হেন উড়ে, আখির নিমেষে কঙ্ক উজানিতে পড়ে। নাগের বাদুয়ার ঠাই কন্যা দিছে বিয়া, চিন্তিয়া বিকল বড় সুমিত্রার হিয়া। চারিদিকে চাহে রানী চিত্তে নাহি সুখ, আচম্বিতে শ্বেত কাক পড়িল সম্মুখ। শ্বেত কাক দেখি সুমিত্রা বলেন গোপাল, আচম্বিতে শ্বেত কাক কার্য নহে ভাল। দক্ষির পড়িলে কাক কার্যে দেখি আউল, সুমিত্রা কাকের সম্মুখে আনি দিল চাউল। অন্দরে দাঁড়াইয়া দেখে যত নারীগণ, খলখলি করিয়া কাক ডাকে ঘন ঘন। তাহার নিকটে কাক ঘন ঘন ডাকি, কাকের মুখেতে পত্র সুমিত্রায় দেখি। সুমিত্রা বলেন কাক ধর্ম অধিষ্ঠান, সত্য কহিও কাক না করিও আন। লক্ষিন্দর বেহুলার কুশল বার্তা পুছি, এত বলি সাক্ষাতে রাখিলেন কুচি। পূর্বে আর দক্ষিণেতে দিল নিয়া চাউল, দক্ষিণে পড়িও যদি কার্যে থাকে আউল। সত্য কথা কহ কাকে কিছু নহে লড়ে, ঠোঁটে পত্র লইয়া কাক দক্ষিণ ভাগে পড়ে। কাকের জিজ্ঞাসে দুঃখ লাগে বড়ি, এই কালে বলো ভাই করুণ লাচারি। 19-5 কাক স্বরূপে কহিও সার, প্রাণের দোসর বেহুলা কাইল স্বামীর ঘরে গেলা। ভালো মন্দ কি তুমি জানহ তাহার, ধর্মের দ্বারে থাকো যেই সত্য সেই দেখো। ভালো মন্দ তোমার গোচর, নাগের বাদুয়া যে তার সাথে বিয়া দে, কুশলে নিয়ে আছে লক্ষিন্দর। তোরে বলি শ্বেত কাক ঘৃত মাখি দিব ভাত, বেহুলা লখাইয়ের কি জানো কুশল। কাকের আগে জোর হাত, বলিল সুমিত্রা বাত, কাকেরে আপনি বলি চিনে। বেহুলার কুশল যবে উড়িয়া পড়িও পূবে, অকুশলে পড়িও দক্ষিণে। আর কি কহিব আমি, সত্য কথা কহ তুমি, ধৈর্য না ধরে মোর প্রাণে। সুমিত্রার কথা শুনি কাক মনে মনে গুনি, দক্ষিণে পড়িল আচম্বিতে। অচিরে বিচিয়া ঠোঁটে সত্তর আকাশে উঠে, বেহুলার পত্র ফেলিল ভূমিতে। পত্র পড়িল ভূমি দেখিয়া আকুল সুমি, সুখ নাহি তাহার মনেতে। তারকা বৌয়ারি লড়ে, আথে ব্যথে পত্র ধরে, বেহুলার অঙ্গুরি দেখে তাতে। কান্দে বধূ পড়িয়া পাতি, লখাই মইল শেষ রাতি, আজি বেহুলা জল মধ্যে ভাসে। কান্দে রানী সকরুণে বৈদ্য বিজয় ভনে, বার্তা পাইয়া হরিসাধু আইসে। 19-6 কাঁদিয়া কহিলা বধূ শাশুড়ির আগে, বিয়ার রাত্রে বেহুলার স্বামী দংশিয়াছে নাগে। বধূর মুখেতে শুনি বেহুলার সমাচার, ভূমে পড়ি সুমিত্রা করে হাহাকার। সুমিত্রা বলে বিধি কি হইল মোরে, আছাড় খাইয়া পড়ে ভূমির উপরে। ভূমিতে পড়িয়া কান্দে করে গড়াগড়ি, বিলাপ করিয়া কান্দে দুঃখ লাগে বড়ি। এই কালে বলো ভাই করুণ লাচারি। 19-7 কোথা গেলে আরে অবোধ সদাগর, সংসার খুঁজিয়া তুমি না পাইলা বর। কোথা হইতো আনিলা নাগের বাদুয়া, নাগের বাদুয়ার ঠাই বেহুলা দিলা বিয়া। কোথা গেলে আরে পুত্র হরি সদাগর, বেহুলারে আনি মোর প্রাণ রক্ষা কর। মায়ের আবাসে শুনি ক্রন্দনের রোল, হরিসাধু ধাইয়া আইল হইয়া ব্যাকুল। সুমিত্রা বলেন শুনো পুত্র সাধু হরি, মরা লইয়া যায় বেহুলা মনসার পুরী। সুমিত্রা বলেন যাও শীঘ্র করিয়া, যত দূর পাও বেহুলারে আনো গিয়া। হরিসাধু বলে মাতো শিরে করো দিয়া, কত দূর গেল বেহুলা দেখিয়া আসি গিয়া।
1908 মায়ের চরণবন্দি হরিসাধু লরে, তরাসে বাহিরে গিয়া অশ্বপৃষ্ঠে চড়ে। যেই বাকে হাসে বেহুলা শাহের কুমারী, সেই বাকে মেলে গিয়া মহাসাধু হরি। কলার মাজুসে ভাসে মরা স্বামী কোলে, উচ্চস্বরে হরিসাধু বেহুলা বেহুলা বলে। হরিসাধু বলে বেহুলা যাও কোন ঠাই, আসিয়াছে অভাগিয়া তব জ্যেষ্ঠ ভাই। আসিয়াছি তোমায় নিতে মায়ের আজ্ঞা পাইয়া, মাজুস চাপাও ঘাটে কথা কও রইয়া। হরিসাধু দেখিয়া বেহুলা দুঃখিত অপার, মাজুসে থাকিয়া বেহুলা করে নমস্কার। বাপ ভাই ত্যাজি বেহুলা কোন দেশে যাও, বাপ মায়ের ঘরে বসি ঘৃত অন্ন খাও। কেবা দেবে ঘৃত চাউল, কেবা দিবে হাড়ি, মুখ চেয়ে গালি দিবে বেহুলা কাঁচা রাড়ি। নেউট নেউট বেহুলা মোর বোল ধরো, গাঙড়ির কুলে পোড়ো মরা লক্ষিন্দর। পথের দোসর নাই তুমি রূপবতী, দারুণ বণিক কুলে রাখিবে অখ্যাতি। বেহুলা বলে ভাই মোর না বলো উচিত, স্বামী না থাকিলে নারীর জীবন কুৎসিত। ঘরে যাও ভাই মোর না বলিও আর, বাপ মায়ের চরণে মোর জানাইও নমস্কার। কান্দিতে কান্দিতে হরি করিল গমন, সুমিত্রারে জানাইল যত বিবরণ। সুমিত্রা বলে লখাই নাগের বাদুয়া, তার ঠাই বেহুলা সুন্দরী দিল বিয়া। কপাল ভাঙিয়া দেখিতেছি আর কি, কোন পাপে হারাইলাম বেহুলার হেনঝি। শিশুকাল হইতে পুজি শঙ্কর পার্বতী, উদরে ধরিলাম তাই বেহুলা হেন সতী। বিজয়গুপ্ত কবি কহে না করো হুতাশ, পাইবা বেহুলার লাখ থাকো 6 মাস। 1909 বল নাহি টোটে বেহুলা রূপে নহে হীন, মনসার চরণ বেহুলা ভাবে রাত্রি দিন। 1-2 করিয়া দিবস কত লিখে, শীঘ্রগতি যাইয়া গোদার ঘাটে ঢেকে। জাতিতে কৈবর্ত বেটা মাথায় ছাটা চুল, নিরবধি বরশি বাহে গাঙাড়ির কুল। তাল গাছের গোড়া হেন গোদা 2 গোটা, সর্বগায়ে দাউত যেন শিমলির কাটা। 1 মণ লোহার বর্ষি, বড়রা বাঁশের ছিপ। সুন্দরীরে দেখিয়া গোদা ঘন মারে টিপ। বেহুলারে দেখিয়া গোদা বলে হরি হরি, কোথা হইতে আসিয়াছ স্বর্গবিদ্যা ধরি। শুভক্ষণে হইল আজি রজনী প্রভাত, আমারে বরিতে কন্যা আসিল অকস্মাৎ। মাজুস চাপাও বলি ডাকে পরিত্রাহী, বিজয়গুপ্তে বলে রাখো বিষহরি আই। গোদা বলে সুন্দরী মাজুস চাপাও ঝাটে, বড় পুণ্যের ফলে ঠেকিলে গোদার ঘাটে। গোদারে দেখিয়া তুমি না করিও হেলা, বিবিধ প্রকারে গোদা জানে নারী কলা। যদি বলো সুন্দরী গোদার নাহি ধন, এক হৃদে আছে গোদার করি 4 পণ করি তাহার 14 বুড়ি বাছ। তাহা দিয়া কিনিয়া দিব শিলামণির কাজ। শিলামণির কাজ ভালো সুন্দরীরে সাজে, গোদায় পায় তৈল দিতে ঝামর ঝুমুর বাজে। সকল গুণ আছে গোদার দোষ একখানি, দারুণ জ্বর পাইলে ছাড়ে ভাত পানি। চট মুড়ি দিয়া রৌদ্রে পড়ে থাকে, অতি বড় কম্প হইলে মাউ গেরে মা ডাকে। ডুমুরিয়া গোদ যেন ছেঁড়া নায়ের ভরা, চারিদিকে নামিয়াছে পর্বতের ঝরা। নিকটে বসন্তকাল এবে ভালো আছি, চৈত্র বৈশাখ মাসে ভন ভন করে মাছি। 1 গাঙাড়ির কুলে বসে বরশি বায়, গোদার মতো ভালো মৎস্য কেহ নাহি পায়। যদি বলো সুন্দরী গো সতীনের ঘাটা, তুমি খাইও ভালো মৎস্য তারে দিও কাটা। যে মোর ঘরেতে আছে সে বড় রসিক, আমা হইতে তার গোদ খানিক অধিক। যে মোর পুত্র আছে তার নাহি বোধ, ঘর হইতে বাহির যাইতে চালে ঠেকে গোদ। শুনিয়া গোদার কথা বেহুলার আইল হাসে, তুমি পুত্র যার তার বাপের বংশ নাশ। গোদার বচন বেহুলা শুনিয়া কুৎসিত, কুল কাজ এড়িয়া বেহুলা যায় মধ্যভিত। বিজয়গুপ্ত বলে বেহুলা বিলম্ব না করো, মন সুখে বাহিয়া যাও গোদার নাহি ডর। সতী নারী ধন্য ধন্য সর্বলোকে বলে, হুড়াখানি ভাসিয়া যায় গাঙড়ের জলে।
বিধাতা বিড়ম্বিল গোদার কর্মফলে, কাপড় কাচিয়া গোদা ঝাঁপ দিল জলে। হাত বাড়াইল গোদা ধরিতে মাজুস, বেহুলা সাক্ষী করে ধর্মপুরুষ। কোপে সাপ দিল বেহুলা গাঙ্গুরির মাঝে, স্রোতে বর্ষি গিয়া আপন পায়ে বাজে। তাবৎ থাকিও গোদে ফুটিয়া বর্ষি, যাবৎ হেতায় আমি ফিরিয়া না আসি। বিজয়গুপ্তে বলে বেহুলা বিলম্ব না করো, মনসুখে বাইয়া যাও গোদার নাহি ডরো। ধর্মের প্রভাবে বেহুলা নিরাহারে যায়, ফাঁসিতে ভাসিতে গেল আর বাঘ ছয়। 19-10। ভাসিতে ভাসিতে ভুরা গেল নন্দীপুর, আপুয়া ডোমের ঘাটে ঠেকে গিয়া ভুর ভুর। ডোম বলে কন্যা তুমি হও কোন জাতি, কোন বংশে জন্ম তোমার কোথায় বসতি। কার পুত্র বধূ তুমি কাহার দুহিতা, কেন বা মরার সঙ্গে কহ সত্য কথা। বেহুলা বলে তুমি মোরে পোছো কি, চান্দর পুত্রবধূ আমি সাহেবানিয়ার ঝি। বিয়ার রাত্রিতে নাগে দংশে লক্ষিন্দর, স্বামী জিয়াইতে যায় শিবের গোচর। ডোম বলে মরা ফেলো মাজুস চাপাও কুলে, প্রধান রমণী করি রাখিব তোমারে। তোর তরে দিব আমি দিব্য পাটের শাড়ি, নাসায় বেসর দিব চলো মোর বাড়ি। 2 পাও ধোয়াইয়া রান্ধিয়া দিব ভাত, রাত্রিকালে রবা তুমি আমার সাক্ষাৎ। বেহুলা বলে ডোম তোর মুখের বারে পাপ, তোমারে বলিলাম আমি ধর্মের বাপ। নিস্তার না হয় বেটা বেহুলার বচনে, হৃদয় দহিছে তার মদনের বাণে। ধরিতে বাড়াইল হাত করিয়া ব্যগ্রতা, ডোমের চরিত্র দেখি মনে লাগে ব্যথা। কায় মনোবাক্যে যদি আমি হই সতী, আমার হৃদয় যদি না থাকে দুষ্টমতি। কুবল বলিল বেটা দুঃখের সময়, অচেতন হইয়া সেই নদী তীরে রয়। কোপেতে বেহুলা যদি তারে শাপ দিল, অচেতন হইয়া বেটা ভূমিতে পড়িল। সতী নারী ধন্য ধন্য সর্বলোকে বলে, পুরাখানি ভাসিয়া যায় গাঙ্গুরির জলে। ধর্মের প্রভাবে বেহুলা নিরাহারে রয়, ভাসিতে ভাসিতে যায় আরো বাঘ ছয়। 19-11। শুভদশা হইল তার 2-3 মাসে, মালিয়ার মালঞ্চ মধ্যে ভুরাখানা ভাসে। শুকনা মালঞ্চখানি 12 বৎসর, না জানি মালঞ্চে আজ আসিছে ঈশ্বর। একখানি বস্ত্র তার গলায় বান্ধিয়া, মালিনী পড়িল পায় বেহুলা ভজিয়া। মালিনীর ভক্তিতে তুষ্ট হইল অপার, তুষ্ট হইয়া বেহুলা তারে দিল 3 বর। যোগান হোক বড় ঘরে হোক ভাত, দেওয়ান দরবারে তুমি পাইবা জাত। উঠো উঠো মালিনী গো কহি তোমার ঠাই, পুরাখানা ভাসাইয়া দেও আপন মনে যায়। 2-1 বলিয়া বেহুলা দিবস কত লিখে, ধোনা মোনার ঘাটে গিয়া সত্তরে উঠে। তলায় দেখে বেহুলা ধোনা মোনা 2 ভাই, প্রথম বয়স দোহার, ঘরে নারী নাই। বেহুলার রূপ দেখিয়া বেটা করো ধরফর, 2 ভাই ধাইয়া গেল মাজুস উপর। প্রথম যৌবন বেহুলা জলে ভাসি যায়, বহুমূল্য ধন আছে তাহার সর্বগায়। তাহা দেখি ধোনা মোনা হাসে কুতূহলে, শীঘ্র করি নৌকা নিয়া ভাসাইল জলে। আগায় পাছায় বৈঠা সাজাইয়া নাও, মোনা বলে রহ কন্যা আর কোথা যাও। বেহুলা না ঘাটে রহে ধোনা মোনার কোপ, হাতে বৈঠা লইয়া বাওয়াইল এক ছোপ। রাত্রি দিন বাহে নৌকা গাঙের বুঝে ভাও, বেহুলার মাজুস দিকে বাওয়াইল নাও। ধোনা মোনা বলে বেহুলা আর কোথা যাও, 2 ভাই আছি বাছিয়া স্বামী লও। ঘাটের খেয়ানি আমি নিত্য মিলে করি, হাতে বাজাইয়া আনি পণ 3-4। কারো ঘরে স্ত্রী নাই সবে 2 ভাই, খেয়া দিয়া যাহ পাবত দিব তোমার ঠাই। আমার ঘরেতে নাই সতীনের ভয়, খাইবা বহুত বস্তু যত মনে লয়। বেহুলা বলে এত দুঃখ পায় কোন জনা, বিয়ার রাত্রে পতি মইল অজস্র ঘোষণা। মিছা যে সাহস করিয়া আসিলাম এত দূর, যাইতে নারিব আমি মনসার পুর। বেহুলার দুঃখ দেখি পদ্মার প্রাণ ফাটে, মায়ারূপ হইয়া গেল খেয়ানির পেটে। অন্তরে থাকিয়া পদ্মা করিল প্রমাদ, জলমতে 2 ভাইয়োর বাজিল বিবাদ। এককালে 2 ভাই ডালিতে দিল পাও, জল মধ্যে তল হইল ধোনা মোনার নাও।
ফেরুয়া ধরিবে বলি মনে মনে আঙ্গে, জল খাইয়া দুই বেটার মোড়ে মধ্যে গাঙ্গে। দুই ভাই বলে মাতা সাক্ষাৎ দেবতা, আজু হইতে হও তুমি মোর ধর্ম মাতা। না জানিয়া দোষ করি ফল পাইলাম আই, একবার প্রাণ রক্ষা করো দুই ভাই। বেহুলা বলে পদ্মাবতী হও প্রসন্ন, জলমধ্যে দুই ভাইও রাখো জীবন। ধর্ম উদ্দেশ্যে যাইতে হইলাম বধের ভাগী, দুই বেটা জলমধ্যে মরে মোর লাগি। বেহুলার বচনে পদ্মা হাসে কুতূহলে, জল হইতে দুই ভাইরে কুলে নিয়া তোলে। তল পাইয়া দুই ভাই স্মরিল গোসাই, কুথিতে কুথিতে গেল ঘরে দুই ভাই। ধর্মের প্রভাবে বেহুলা নিরাহারে যায়, খেয়ানির ঘাট ছাড়ি গেল বাঘ ছয়। 19-12 1-2 করিয়া দিবস কত লিখে, তথা হইতে গিয়া টেটনের ঘাটে ঠেকে। পরম সুন্দর এক প্রথম বয়স, জলমধ্যে মরে গেল বান্ধিয়া কলস। তাহাকে দেখিয়া বেহুলার উপজিল তাপ, মাজুসে থাকিয়া বলে না মরিও বাপ। টেটোনা বলিল মাতা না বলিও আর, অবশ্য মরিব চিত্তে করিয়াছি সার। খাইতে নাহিক ভাত পড়িতে বসন, জাতি মালাকার আমি স্বভাবে টেটন। শিশুকাল হইতে মোর খলের সঙ্গে খেলা, বাপের ধন হারাইলাম করি জুয়া খেলা। কর্মফলে হারাইলাম সব ধন জন, যেই দেখে সেই বলে দূরে যা টেটন। এমন দারুণ খেলা এড়িতে না পারি, কল্লকার খেলায় হারাইলাম নিজ নারী। বেহুলা বলে বাপ ঘরে ফিরে যাও তুমি, আজি হইতে তোমার দুঃখ দূর করিব আমি। বেহুলা আগে গিয়া ছিঁড়ে গলায় দড়ি, টেটনের হাতে দিল মাণিক্য দোহারি। টেটনা বলে আমি কি করিতে পারি, কোন কার্যে ধন নেব, ঘরে নাই নারী। বেহুলা বলে বাছা তুমি ঘরে যাও, মাণিক্য দোহারি বেটি কতকাল খাও। যাইবার কালে যদি পাই দর্শন, মন সুখে যত চাহ তত দিব ধন। এতে বলিয়া বেহুলা খুলিল মাজুস, প্রণাম করি ঘরে চলে টেটন পুরুষ। সতী সাথী ধন্য ধন্য সর্বলোকে বলে, পুরাখানি ভাসিয়া যায় গাঙ্গুরির জলে। মাসেকের মরা হইল গায়ে লাগে বাতাস, স্রোতে পুজো পরে পরে কিছু নাহি রক্ত মাংস। মরা স্বামী লইয়া বেহুলা চলে একেশ্বরী, নাগ রথে চিন্তিয়া বিকল বিষহরী। 19-13 পদ্মাবতী বলে নেতা সমুদ্রকূলে যাও, ব্যাঘ্ররূপ ধরিয়া লখাইর অস্থি খাও। অস্থি মাংস সব খাইও না থুইও শেষ, পাছে যেন খুঁজিয়া তার না পায় উদ্দেশ। গাঙ্গুরির মধ্যে বেহুলা চিন্তা মনে মন, একখান চর দেখে অতি রম্য বন। বিপরীত শালবন ব্যাঘ্র শোভে তাতে, মানুষের গতি নাই 7 দিনের পথে। শালবন দেখি বেহুলার স্থির নহে হিয়া, বিক্রম করিয়া বাঘিনী উপস্থিত গিয়া। অপূর্ব সুন্দর গাও বড়ই সুঠাম, উভালেজ করিয়া সারিল দুই কান। খাম খাম করিয়া ডাকে বিপরীত রায়, দুই আখি পাকাইয়া লখাই খাইতে চায়। শাহের কুমারী বেহুলা বড় বুদ্ধিসতী, হস্তজোর করিয়া বাঘের করে স্তুতি। বেহুলা বলে বাঘ তুমি দেব অধিষ্ঠান, বনচর কিন্তু মধ্যে তুমি হও সে প্রধান। অভাগিনী নারী আমি লোকে করে ঘৃণা, বিয়া রাত্রে মৈলপতি অযশ ঘোষণা। অনেক দিনের মরা গায়ে আছে পোক, পচা মাংস খাইলে তোমার না যাইবে ভোগ। অভাগিনী বেহুলার সহায় কেবা আছে, আগেতে আমারে খাও প্রবরে খাইবে পাছে। বেহুলার কথা শুনি দুঃখিত হৃদয়, ততক্ষণে নেতা বেহুলারে দিল পরিচয়। অশেষ বিশেষ দেখি বেহুলার ব্যগ্রতা, বাঘিনীর না হই আমি ধোপাজি নেতা। মনসার অনুরোধ না পারি এড়াতে, অকারণে আসিলাম তোমার স্বামী খাইতে। সাহস করিয়া বেহুলা সাধিত সকল, আমি বর দিলাম কার্যে হইবে কুশল। কিছু ভয় নাই তোমার যাও শীঘ্র করি, 4 দিন পরে পাইবা মনসার পুরী। মাজুস উপরে তুমি হইয়া দেখো খাড়া, হেতা হইতে যায় দেখা পদ্মার ঘরের চূড়া। এতে বলিয়া নেতা হইল ঊর্ধ্বদৃষ্টি, বেহুলার উপর দেবে করে পুষ্পবৃষ্টি।
আরেক কথা কহি শুনো উপদেশ, অষ্টনাগ বন্দি করি কেন দেও ক্লেশ। না খায় আহার পানি পবন পিয়া থাকে, অষ্টনাগ ছাড়িয়া বেহুলা দাও একে একে। এতেক বলিয়া নেতা কামরূপে চলে, স্রোতে মাজুস দিয়া বেহুলা যায় জলে। সমুদ্র দেখিয়া বেহুলা ভাবে মনে মন, পদ্মাবতী বলে নেতা শুনহ বচন। এই ক্ষণে চলো নেতা শীঘ্র করি যাও, চিল রূপ ধরিয়া লখাইয়ের মাংস খাও। 19-14 উড়িয়া চলিল নেতা সমুদ্র ভিতর, ছোপ দিয়া নিতে চাহে লখাইয়ের পাঁজর। অঞ্চলে চাপিয়া তবে লখাইয়ের পাঁজর, চিলানিতে স্তুতি করে হাত করি জোর। বেহুলা বলে লক্ষিন্দর তোমার জামাই, কেমনে তাহার অঙ্গে ছোপ দিবে আই। বেহুলা কাকতি করে করিয়া ব্যগ্রতা, লজ্জা পাইয়া নিজ ঘরে চলে গেল নেতা। নেতা যদি ঘরে গেল ভাবে মনে মন, নেতার বচন তবে পড়িল স্মরণ। শাহের কুমারী বেহুলা নানা বুদ্ধি রাখে, অষ্টনাগ ছাড়িয়া দিল একে একে। নাক ছাড়িয়া দিল যদি মনে লাগে তাপ, চিত্তের দুঃখেতে বেহুলা নাগে দিল সাপ। নাগ জাতি হইয়া যার দন্তে বিষ বসে, মনুষ্য দংশিরে যেন তার লেজ খসে। ভাসিতে ভাসিতে ভুড়া চড়িল তখন, থোপাচির ঘাট গিয়া দিল দর্শন। মাংস পচিয়া লখাইয়ের পুজো ভাসে স্রোতে, তবু বেহুলা লখাইরে না ছাড়ে কোনো মতে। বেহুলা করুণা করে দুঃখ লাগে বড়ি, সংবাদ পড়িল গাইন বলরে লাচারি। 19-15 গন্ধেতে বিকট করে নিকটে ঘনাইতে নারে, কেমনে লইব আমি ধুইয়া। আঙ্গুলে দিলাম টান মাংস হইল খান খান, খাবলে খাবলে লইল ধুইয়া। সোনার হরপা ভরি রাখে অস্থি যত্ন করি, কাতর নয়নে চাহি দেখে। হরপায় রাখে অস্থি চাপাতলায় রাখে পুঁতি, বেহুলা কান্দে উচ্চস্বরে। বিজয়গুপ্ত বলে সার বেহুলা হইয়া পার, হাঁটি যায় নেতার মন্দিরে। 19-16 দেবের বস্ত্র কাচে নেতা আর নাহি মতি, কুলে বস্ত্র মেলে তার পুত্র ধনপতি। পুকুরেতে বস্ত্র ধোয় ধোপার কুমারী, সেই পুকুরেতে নামে শাহের কুমারী। বস্ত্র ধৌত করে নেতা হরিষ অন্তরে, ডুব দিয়া বেহুলা গিয়া পায়ে ধরে। পায়ে ধরিছে বেহুলা চিত্তে নহে স্থির, উচ্চস্বরে ডাকে নেতা কুম্ভীর কুম্ভীর। শুনিয়া নেতার কথা আথে ব্যথে চলি, হস্তেতে নেতার ধরি আনিলেক তুলি। বেহুলা দেখি ধনপতি অস্থির হইয়া, জলকন্যা পাইলাম মাগো আমি করব বিয়া। নেতা বলে আরে পুত্র তোর বুদ্ধি কি, জলকন্যা নহে এই আমার বঞ্ছি। নেতা বলে বেহুলা তুমি না চিন্তিও আর, আজিকালি হবে তোমার দুঃখের উদ্ধার। আমি থাকিতে তোমার কিসের অভরসা, আমি জিয়াইব লখাই না দেন মনসা। অগ্রে চড়ি যাও তুমি দেবেরও সমাজ, শিব হইতে তোমার সিদ্ধ হবে কাজ। এতে বলিয়া নেতা ঘরে যায় ঝাটে, একেশ্বরী থাকে বেহুলা ধোপানির ঘাটে। শোকে উপবাসে বেহুলার শরীর জর্জর, ঘাটে পুতিয়া থুইল লখাইয়ের পাঁজর। 7-5 মনে বেহুলা চিন্তিয়া উপায়, থোপানির ঘাট হইতে রাজঘাটে যায়। চারি ভিতে চাহে বেহুলা রাজঘাটে বসি, আসিল ভরিতে জল মনসার দাসী। লীলাবতী দাসী তার সবার প্রধান, তার জল দিয়া পদ্মা নিত্য করে স্নান। সুবর্ণ কলসি ভরি থুইল নিয়া জল, স্নান করিতে দাসী নামিল সকল। স্নান করিবারে দাসী নামে সারি সারি, কলসি করিল বন্ধ শাহের কুমারী। তীরে উঠি কুম্ভ ধরি ধরে কানাকানি, নাড়িতে না পারে কুম্ভ যত ধরি টানি। সকলে চলিয়া যায় কক্ষেতে কলসি, বিপাক দেখিয়া রইল লীলাবতী দাসী। কান্দে লীলাবতী দাসী শিরে দিয়া হাত, কোন কথা কব গিয়া মনসার সাক্ষাৎ। লীলার ক্রন্দন শুনি বেহুলা ভাবে মনে, মস্তকে তুলিয়া কুম্ভ দিল ততক্ষণে। নানা গুণবতী হয় শাহের কুমারী, কলসির মধ্যে দিল হাতের অঙ্গুরি। পদ্মা বলে লীলাবতী কহ ত্যাজি লাজ, কাহার অঙ্গুরি এই কলসির মাছ। ঘাটে যাইয়া কার সঙ্গে করিলে খেয়াকার, স্বরূপে কহ তুমি কথা তত্ত্বসার। পদ্মার কথায় লীলাবতী পাইলে ভয়, জোর হাতে লীলাবতী ধীরে ধীরে কয়। কোপ পরিহর দেবী কহিব সকল, দাসীগণ লইয়া ভরিতে গেলাম জল।
জল ভরি রাখিলাম কলসি সারি সারি, তথায় দেখিলাম কন্যা পরমা সুন্দরী। অনুমানে বুঝি হবে বড়র ঝিয়ারি, সেই রাখিল কুম্ভে মাণিক্য দোহারি। শুনিয়া লীলার কথা ভাবে সাত পাঁচ, বেহুলার অঙ্গুরি এই হবে বুঝি সাজ। বেহুলা বলে দাসী মোর কথা রাখো, আজি আমি কাপড় কাচি তুই ঘরে থাকো। এতে বলিয়া বস্ত্র কাছে একে একে, পাইট করিয়া তাহে পদ্মফুল লিখে। মনসার পরিধান বস্ত্র হল বহুমূল, তাহাতে সুন্দর অতি লিখে পদ্মফুল। থোপানির ঘরে রহে বেহুলা সুন্দরী, বস্ত্র লইয়া গেল তথা ধোপার কুমারী। বসন দেখিয়া পদ্মা ভাবে মনে মন, পদ্মফুল বসেন লিখিল কোন জন। নেতা বলে পদ্মাবতী মোরে বলো কি, দূর হইতে আসিয়াছে মোর বুইনঝি। আমা হইতে হয় তার একাধিক গুণ, শত শত বস্ত্র ধোয়ে বিনা খার চুন। পদ্মাবতী বলে নেতা বুঝিলাম সকল, আমারে ভাণ্ডিতে তুমি পাতিয়াছ ছল। দূরে ঘোচ নেতা তুই হেতা হইতে চল, অন্যজন হইলে এখনই দিতাম ফল। মুই অপমান পাই নাহি তোর তাপ, দুঃখ পাইয়া মিছা সে পুষিলাম কাসাপ। পদ্মার বচন শুনি হৃদয়ে বিকল, আমি বড় দুষ্ট হই তুমি বড় ভাল। বাপের কাছে সত্য করিয়া আনিয়াছ যারে, মোর ঘরে বাসা দিতে মানা করো তারে। শিশু হইতে যে বেহুলা পূজে পদ্মাবতী, সাজো হইল বাড়ি না হইল বাসি রাতি। এতে বলিয়া নেতা চলিল ঘরেতে, রহ রহ বলিয়া তারে পদ্মা ধরে হাতে। পদ্মা বলে কোপ ছাড়ো কাছে বসো নেতা, এক বলিতে কেন আইসে আর কথা। সর্বলোকে বলে তুমি বুদ্ধিতে আগোল, বুদ্ধিমতী হইয়া মোরে কেন এত বল। কোথায় রহিছে বেহুলা করো মোর ঠাই, আগে পরিপাটি করি শেষে জিয়াবো লখাই। নেতা তুমি ঘরে চলো কোপ পরিহর, তোমার ঘর হইতে গিয়া বেহুলারে বাহির কর। পদ্মার নিষ্ঠুর বাক্যে নেতার তরাস, বেহুলাকে ডাকিতে চলে আপন আবাস। নেতা বলে বেহুলা কেন আসিলা মোর ঘর, বিলম্ব না করো বেহুলা চলো হো সত্তর। মোর ঘর হইতে বেহুলা আর ঘর চলো, যত যত কথা ছিল কহিতে নাহি ফল। এত দুঃখ পাইয়া আসিলা সমুদ্রের পার, পদ্মা হইতে নাহি তোমার স্বামীর উদ্ধার। পদ্মার বাড়ির পূবে মহাদেবের পুরী, নিরন্তন থাকে তথা হর আর গৌরী। আপনি নর্তক গোসাই নৃত্য ভালোবাসে, নৃত্য করি বর মাগো যেবা মনে আসে। ভক্ত বৎসল হর দয়ার সাগর, নৃত্যগীতে তুষি তারে মাগিলাও বর। মোর পুত্র ধনপতি বিদায় বড় রঙ্গ, নাট্যশালায় আছে তার গোটা 2 মৃদঙ্গ। কোপ করুক তাপ করুক যেবাক মোরে, তার এক মৃদঙ্গ লুকাইয়া দিব তোরে। বেহুলা বলে তোর চরণে কি বলিব আই, রাত্রি প্রভাতে যাব যথায় গোসাই। বেহুলার বচনে নেতা বলে হয় হয়, 2 জনে কথা কহিতে রাত্রি হইল ক্ষয়। পোহায়া আইল রাত্রি আছে দণ্ড 2, নেতার তরে বইল বেহুলা বাহিরে যাই মুই। ধনপতি মৃদঙ্গ তুলিয়া লইল কান্ধে, নেতার আবাস ছাড়ি চলিল সানন্দে। রাত্রি শেষ হইল বেহুলা চলে তাড়াতাড়ি, নেতার আবাস ছাড়ি গেল শিবপুরী। 1917। রত্নময় সিংহাসনে বসিছেন গোসাই, বাম পাশে বসিয়াছেন জগৎ গৌরী মাই। থরে থরে বসিয়াছে যতেক দেবতা, দূরে থাকি বেহুলা নোয়াইল মাথা। বসিয়াছেন মহাদেব সঙ্গে ভৃতগণ, মৃদঙ্গেতে ঘা দিয়া আরম্ভে কীর্তন। 7-5 ভাবি বেহুলা চিত্ত স্থির করে, মৃদঙ্গ বাজাইয়া গীত গায়ে মধুর স্বরে। শোকে উপবাসে বেহুলার রাগ নহে ঢিল, উচ্চস্বরে গাহে গীত যেমন কোকিল। মহাদেব বলে শুনো নন্দী মহাকাল, কোন জনে গাহে গীত শুনিতে রসাল। যতদিন হেতা নাহি অনিরুদ্ধ উষা, ততদিন নাহি শুনি হেন রাগ ভাষা। বাহির হইতে গাহে গীত কোকিল ডাকে যেন, কোন গাইনে গাহে গীত সামনে গিয়া আনো। শিবের বলে দূতগণ চলি গেল বেগে, বাহির হইতে বেহুলারে আনে শিবের আগে। এক দৃষ্টে চাহে বেহুলা শিবেরও চরণ, ফুটন্ত কমল যেন করিছে শোভন।
মধুস্বরে গাহে গীত চিনতে ভগবতী, কণ্ঠে অধিষ্ঠান আসি হইলা সরস্বতী। নানা ছন্দে গাহে গীত শুনিতে সুঠাম, চৈত্র মাসের রাত্রিত যেন কোকিলের তান। কটাক্ষ করিয়া শিব মধুর স্বরে বাণী, আছুক অন্যের কাজ ভুলিলা সুলোপানি। বেহুলারে দেখি গোসাই চিন্তিত হইল চিত্তে চিতে, মনুষ্য হইয়া দেবতা পুরিয়া আসিল কি মতে। মহাদেব বলে শুনো নন্দী মহাকাল, বিদ্যাধরী হইতে কন্যা নাচে গায়ে ভাল। জিজ্ঞাস্য গাইন ঠাই কিবা করে আশা, কোটি মূল্য ধন দিয়া বাহিরে দাও বাসা। মুখে গীত গায়ে বেহুলা পায়ে ধরে তাল, মধুর মৃদঙ্গ বাজে শুনিতে রসাল। নৃত্যগীতে সুলোপানি হইল মোহিত, অনিমেষ নয়নে শিব চাহে কন্যার ভীত। মহাদেব বলে নন্দী জিজ্ঞাস কন্যায়, আসিয়াছে মোর হেতা কিবা বর চায়। বেহুলা বলে গোসাই তুমি সংসারের সার, আপনি সকলে জানো কি বলিব আর। বিজয়গুপ্ত বলে গাইন সানন্দ হৃদয়, লাচারি প্রবন্ধে বলো বেহুলার পরিচয়। 19-18 ছাড়িয়া যে লাজ ভয় করজরে বেহুলা কয়, তুমি শিব অনাদির ধন, উৎপত্তি প্রলয় স্থান সকলই আপনি যান। জানিয়া জিজ্ঞাস কি কারণ, তুমি কিনা জানো সাচে উত্তর রাজ্যে চান্দ আছে, চম্পক নগরে তার বাস। সাধু হয়ে রাজ্য ভুঞ্জে এক মনে তোমা পূজে, তে কারণে তার বংশনাশ। তাহার কনিষ্ঠ সুত রূপে গুণে অদ্ভুত, লক্ষিন্দর মোর প্রাণপতি। অনেক তপে পাইনু বর, ভাঙিয়া লোহার ঘর বিয়ার রাত্রে খাইল পদ্মাবতী। বিনা মেঘে বজ্রপাত, স্বামী মরে অকস্মাৎ। কি বা কব আমার দুঃখের কথা, মরা স্বামী লইয়া কোলে ভাসি গাঙ্গুরির জলে, তোমার উদ্দেশ্যে আসি হেথা। গাঙ্গুরি হইতে পার 6 মাস নিরাহার, শরীর ছাইল রোগে শোকে। তুমি অনাথের গতি জিয়াও আমার প্রতি, খ্যাতি রহুক নরলোকে। শুনিয়া বেহুলার বাণী তুষ্ট হইল সুলোপানি, বেহুলারে বলে সাধু সাধু, নিকটে ঘনাইয়া রহ, তুমি আমার ভিন্ন নহ, চান্দর সম্বন্ধে নাতি বধূ। হাসিয়া বলেন চণ্ডী আই, গোসাইর শরণ নাই, বানের কুমারী এই উষা। তোমার শাপের ফলে জন্ম হইল ক্ষিতিতলে, মনসা করিল হেন দশা। চারি ভিতে কিবা চাও বুঝিলাম কার্যের ভাও, অবশ্য জিয়াইব উহার পতি। যে মুখে কণ্টক বসে সেই মুখে কণ্টক খসে, সংবাদ দিয়া আনো পদ্মাবতী। শুনিয়া চণ্ডীর কথা ঈশ্বরের মনে ব্যথা, বুঝিলাম কার্যের সন্ধি। বিজয়গুপ্ত কবি কয়, নায়কের হউক জয়, পদ্মারে আনিতে যায় নন্দী। 19-19 আপন আবাসে আছেন দেবী পদ্মাবতী, শিবের আজ্ঞায় নন্দী বলে শীঘ্রপতি। নন্দীরে দেখিয়া পদ্মার আনন্দিত মন, গৌরব করিয়া দিল বসিতে আসন। হাসিয়া বলেন নন্দী আসনে কার্য নাই, তোমারে লইয়া যাইতে পাঠাইলেন গোসাই। পদ্মাবতী বলে ভাই শুনো দ্বারপাল, মাথার বেদনা মোর গা নাহি ভাল। বুঝিতে না পারি আজি শরীরের ভাও, আমি তথা না যাইব তুমি চলে যাও। পদ্মার বচনে নন্দীর মনে দুঃখ লাগে, বায়ুগতি যায় নন্দী মহাদেবের আগে। পদ্মার বচনে নন্দী করিল গমন, কহিল সকল কথা শিবের সদন। শুনিয়া নন্দীর কথা কোপে জগন্নাথ, দন্তকর মর করে কচালে 2 হাত। কোপমনে বলে শিব মোর হইল কি, কুলের কলঙ্ক হইল পদ্মা হেন ঝি। পরের স্বামী খাইয়া পাতিল নারী কলা, মোর বলে না আসিল মাথা বেদনার ছলা। গণেশকে ডাকিয়া শিব বলিছে বচন, এই স্থানে পদ্মাকে ডাকিয়া আনো এই ক্ষণ। মুশিক বাহনে গণেশ করিল গমন, মনসার নিকট যাইয়া দিল দর্শন। মনসার অঙ্গেতে জ্বর দেখিয়া চাহিয়া, সিদ্ধ পুরুষ গণেশ আসিল ফিরিয়া। ক্রোধ করি মহাদেব বলে আরবার, পদ্মারে আনিতে যাও কার্তিক কুমার। শিবের বচন যেন ব্রহ্মজ্ঞান হেন, সত্তরে চলিয়া গেল পদ্মার বিদ্যমান। দেখিতে দেখিতে ময়ূর চলে বায়ু গতি, আখির নিমেষে গেল যথা পদ্মাবতী। নিকটে পদ্মারে দেখি পার্বতী তনয়, ময়ূর রাখিয়া প্রণাম করিলেন পায়। আশীর্বাদ করিয়া পদ্মা বলেন আসো ভাই, আপনার আসনে বসিতে দিলেন ঠাই।
কার্তিক বলেন, দিদি স্বতন্ত্রা হইলা, বাপের আজ্ঞা লঙ্ঘিয়া কেমন ঘরে রইলা। মোর বাক্য শুনো দিদি, না পাতিও ছল, নাগরথ সাজাইয়া বাপের ঘরে চল। ব্যাকুল মহাদেব বেহুলার নৃত্যে গীতে আশ্বাসিলেন বেহুলারে স্বামী দান দিতে। সকল দেবের আগে বেহুলা যে বাদী, প্রবোধ না দিলে তারে ছাড়িবে না দিদি। নাহি যদি যাও দিদি শিবের আদেশে, লখাই জিয়াইয়া ঈশ্বর পাঠাবেন দেশে। হরগৌরী ভক্তপ্রধান চান্দ সদাগর, লখাই জিয়াইলে তোমা পুজিবে না আর। 19-20 কার্তিকের অনুরোধ এড়াইতে না পারি, নাগ আবরণ করে দেবী বিষহরী। পরিধানে পাটের শাড়ি, কোমরে তক্ষক, মহাপদ্মের হার পরে কেউর কুরবক। কত কহিব আর নাগের আভরণ, অষ্টনাগ লুকাইয়া রাখিল তখন। ত্রিভুবন মোহ যায় পদ্মার প্রতাপে, সর্বাঙ্গ ঢাকিল পদ্মা অজগর সাপে। আর আরড়িয়া বেকা নাগে করিল আসন, পাটেশ্বরী নাগে পদ্মা করিল বসন। খইয়া জাতি নাগে পদ্মার হাতে বড় শোভা, বিঘতিয়া নাগে মাথায় বাঁধে খোপা। কুণ্ডলিয়া নাগে পদ্মার কর্ণের কুণ্ডলী, জাতিসর্প দিয়া বাঁধে মাথারও পুটুলি। সিন্দুরিয়া নাগে পদ্মার ললাটে সিন্দুর, বিঘতিয়া বেড়া নাগে চরণ নূপুর। সূর্যমণি নাগে পদ্মার শাড়িরও আঁচলি, ধামু নাগেতে পদ্মার কোমরে কাচলি। কত নাগ পাছে চলে, কত চলে আগে, লুকাইয়া ঘরেতে রাখিল অষ্টনাগে। সর্বাঙ্গ ভূষিত করিল নাগ আবরণে, কার্তিক সহিত পদ্মা গেল বাপ দর্শনে। নৃত্য দেখেন মহাদেব আর নাহি চিত, প্রণাম করিয়া পদ্মা দাঁড়াইল এক ভিত। সঘনে নাচে বেহুলা যেন উড়ে পাখি, বিরস বদন দেখি পদ্মা অধমুখী। বেহুলারে হেরিয়া পদ্মার বিরস বচন, মুখোমুখি হইয়া হাসে যত দেবগণ। বেহুলা বলে, শিব তুমি জ্ঞানেরও নিদান, আঁচল পাতিয়া মাগে দাও স্বামী দান। স্বামী দান মাগে বেহুলা আনন্দিত চিত, এই কালে বলো ভাই লাচারির গীত। 19-21 কোথায় উত্তর রাজ্য, কোথায় দেবপুর, তোমার যশ শুনিয়া আসিলাম এত দূর। অনাথের নাথ তুমি দেব অধিকারী, হেন না বলিও মরা জিয়াইতে না পারি। সৃষ্টির প্রধান তুমি অনাথের গতি, বেহুলার স্বামী জিয়াইতে চাহ পদ্মাবতী। পরম কারণে তুমি দেবের দেবতা, চারি যুগে তোমার বাক্য নাহিকো অন্যথা। তোমার সেবকের পুত্র বীর লক্ষিন্দর, মনসা দংশিলে তারে উদ্ধার হে হর। আঁচল পাতিয়া বর মাগি যে বেহুলা, এতেক দেখিয়া তবে পার্বতী রসিলা। লেঙটা ভাঙড় শিব, ধুতুরা ভক্ষণ, তোমার সেবকের কথা শুভের লক্ষণ। এইখানে দিলাবর এবে শরণ নাই, বেহুলারে আশ্বাসিয়া জিয়াইব লখাই। মহাদেবের প্রতিদেবী বলিলা নির্যাস, সিংহপৃষ্ঠে চাপি দেবী উঠিল আকাশ। রহ রহ বলি শিব ডাকে পরিত্রাহী, পদ্মারে বলিলা শিব জিয়াও লখাই। মহাদেব বলে, পদ্মা শুনো সাবহিতে, বেহুলার স্বামী তুমি খাইলা কি মতে। বাপের নিষ্ঠুর বল শুনি কম্পিত শরীরে, জোর হাত করিয়া তবে বলে ধীরে ধীরে। কর্মদোষে মরে স্বামী মরে দেয় বাত, বিচার করিয়া চাহ মোর নাহি অপরাধ। এতেক দেবের মধ্যে মরে দেয় মিছাবাদ, সকলই জানো তুমি মোর যত অপরাধ। বাজ পড়ুক বেহুলার মুন্ডে, বেহুলা যাও খেয়ে, কর্মদোষে মইল স্বামী মোর দোষ দে। বনরাজ্য নহে সেই মনুষ্যের ভূমি, খাইয়া থাকি উহার স্বামী জিয়াইয়া দিব আমি। পদ্মার বচনে বেহুলা মনে মনে হাসি, এত মায়া জানো তুমি কপট রাক্ষসী। যেন সেবা করিলাম তেন পাইলাম ফল, সর্বনাশ করিলাম মোর আরো বল খল। দেবকন্যা হইয়া তুমি এত মায়া জানো, কল্ল খাইয়া স্বামী আজ নাহি মানো। বিজয়গুপ্ত স্তুতি করে মনসার পায়, লাচারি বলিতে ভাই এই তো সময়। 19-22 পদ্মা তোমার কপটের নাহি ওর, ছোট ঝিওরি নও আপনে দাঁড়াইয়া কও, তুমি স্বামী নহে খাও মোর। লখাইয়ের দংশন নাহি জানো, অষ্টনাগ সভায় আনো, এখন দেখিয়া যাওক সবে। সংবাদ দিয়া আনিলা নাগে, লোহার বাসর ভাঙে, তুমি সে দংশিলা প্রাণনাথে। আনো আনো ডাক ছাড়ে, পদ্মার মুখে ধুলা উড়ে, সম্ভ্রমে মুখেতে নাহি বাণী।
দেবগণে বলে হয়, বেহুলা যে স্বরূপে কয়, মুখ টিপি হাসে সুলোপানি। কার্তিক বলেন, দিদি ডরেতে উত্তর না দি, বিবাতে জিনিলে নাহি যশ, হারিলে বড় অখ্যাতি, জিয়াও বেহুলার প্রতি, লোকমুখে ঘুচিবে পৌরুষ। পদ্মা বলেন, মহাসেন তুমি কেন বলো হেন, আমি নাহি জানি ইতিবৃত্তি, কাল পেয়ে যেই মরে, বিধাতা রাখিতে না রে, কেমনে জিয়াইব ওর পতি। বলে বেহুলা, যায় যাওক, নৃত্য ছাড়ি গীত গাউক, আমা হইতে নহে প্রতিকার, বেহুলার বড় দুষ্টমতি, তার পাপে মইলপতি, বিজয়গুপ্ত রচিল সুসার। 19-23। পদ্মার কথা শুনিয়া কুপিত মহাকালী, কোপমনে চণ্ডিকা শিবেরে পারে গালি। শ্মশানে শ্মশানে বেড়াও উন্মত্তের বেশে, কোন কাজে আইল বেহুলা তোমার উদ্দেশ্যে। সর্বলোকে বলে তুমি জগতের ঈশ্বর, সংসারের ভালো মন্দ তোমার গোচর। আপন স্বামী খায় পদ্মা অন্যের দয়া কি, বড় ভাগ্যে পাইলে তুমি পদ্মা হেন ঝি। বেহুলার স্বামী না জিয়াইলে তোমার সত্য নাই, সত্যভ্রষ্ট হইবা তুমি মনুষ্যের ঠাই। তোমার চরিত্রে আমার লাগে গোল, তুমি সত্য না পালিলে পালিবে কোনজন। হেন মাতা মহামায়া ভর্ষিল নির্যাসে, সিংহপৃষ্ঠে ভগবতী উঠিল আকাশে। রহ রহ বলি শিব ডাকে পরিত্রাহী, অন্তরিক্ষে রহিলা মহামায়া আই। মহামায়ার কোপে বেহুলা আনন্দিত, ঘন পাকে নাচে বেহুলা ফিরে চারিভীত। নানা গতি করে বেহুলা কটাক্ষ সন্ধান, কামে মোহিত হইল মহাদেবের প্রাণ। এক দৃষ্টে চাহে শিব চঞ্চল হৃদয়, বেহুলা বলি ডাকে মনে নাহি ভয়। মোর বল শুনো বেহুলা না করিও আন, কোন ভীতে রক্ষা পাবে মোর সত্য জ্ঞান। ভাবিয়া দেখিলাম আমি তোমার গতি নাই, যৌবন দান করো মোরে ভজ মোর ঠাই। কার্তিকের মাতা ঘরে আছে মহামায়া, তাহা হইতে তোমারে অধিক করিব দয়া। গোসাইর বচনে বেহুলার মনে ভীত, নাচে না চলে পাও মুখে নাহি গীত। 7-5 ভাবি বেহুলা স্থির করে মতি, করজোর করিয়া বেহুলা শিবেরে করে স্তুতি। নির্মল শরীর তোমার পূজে সর্বদেশে, অনুচিত বাক্য কেন তোমার মুখে আইসে। গোসাইরে ভর্ৎসিতে বেহুলার মনে নাহি ভয়, লাচারি বলিতে ভাই এই তো সময়। 19-24। সপটে জুড়িয়া কর বেহুলা বলে, মহেশ্বর তুমি গোসাই জগৎ অধিকারী, সৃজন পালন তুমি, তোমা কি বলিব আমি, তুমি কি হরিবা পরের নারী। তোমার নির্মল কায়া অর্ধঙ্গ মহামায়া, সংসার বন্ধন যাহার পাকে, তুমি কামে হইয়া বশ, লোকের মুখে অপযশ, কাহাতে সৃষ্টির নাম থাকে। কল্ল মরিয়াছে স্বামী, অসুচিয়া নারী আমি, অন্যে ছুঁইতে করে ঘৃণা, এরহ পরের মতি, জিয়াইয়া দাও পতি, ত্রিভুবনে রহুক ঘোষণা। ভয় যার কাপে জীব, দেবের দেবতা শিব, তোমারে বলিতে বাসি ডর, যে জন সংসার করে সে কি পর নারী হয়ে, তুমি শিব সংসারের সার। কার্তিক গণেশ নামে 2 পুত্র ডাইনে বামে, তুমি শিব অনাদির মূল, পাকিলে জটা ভার, হেনকালে পর্দার, কিসেরে মজাইল দেবকুল। কি কহিব মোর কথা, মুই সতী পতিব্রতা, তিলেক শরীরে নাহি পাপ, লক্ষিন্দর হয় তব নাতি, সেই যে আমার পতি, অন্যজনে দেখে যেন বাপ। বেহুলার বচন শুনি লজ্জা পাইল সুলোপানি, দ্বিতীয় বচন নাহি মুখে, বেহুলা পদ্মা প্রবোধ করে, তবে জিয়ে লক্ষিন্দরে, বিজয়গুপ্ত রচিল সংক্ষেপে। 19-25। মহাদেবের বচনে বেহুলার বাড়ে তেজ, সভার মধ্যে রাখিলেন কালীনাগের লেজ। এই কাল নাগিনী দংশিল প্রাণপতি, লেজ কাটিয়া নাথ রাখিল শীঘ্র গতি। অচেতন হইয়া পড়ে প্রাণনাথ মোর, নাগিনী আনিয়া দেখো কেবা সাধু কেবা চোর। ধীরে ধীরে কহে পদ্মা দেবের সমাজে, কাল নাগিনী থাকে কালীদহের মাঝে। কালী না খাইল লখাই মোরে করো রোষ,
দেবতা সকল মিলি মোরে দাও দোষ। পদ্মার বলে দেবগণ করিলা কানাকানি, পদ্মার গণ নহে কালী সবেই ইহা জানি। বেহুলা বলে দেবগণ মোরে বলো কি, সেই কাল নাগিনী পদ্মার বুনঝি। পুত্র হইতে অধিক সংবাদে আইসে ধাইয়া, আজি উদাসীন হইল মোর স্বামী খাইয়া। নিদ্রা দংশিল প্রভু কেহ নাহি দেখে, অষ্টনাগ বন্দি মই করি একে একে। মই অভাগিনী না রাখিলাম নাগগণে, লেজ কাটিয়া ছাড়িয়ে দিলাম অষ্টজনে। সভার সাক্ষাতে আনো নাগ অষ্টজন, কেবা সাধু কেবা চোর দেখুক দেবগণ। সভা মধ্যে বেহুলা অষ্টনাগের লেজ এড়ে, আনো অষ্টনাগ পদ্মায় বলে মহেশ্বরে। আনো বলি শিব উচ্চস্বরে ডাকে, হেট মাথা পদ্মাবতী রহে আধমুখে। দুই ওষ্ঠে উড়ে ধুলা সজল নয়ন, মুখে বস্ত্র দিয়া হাসে সব দেবগণ। শিব বলে পদ্মাবতী বুঝিলাম এখন, লক্ষিন্দর জিয়াও দেখুক দেবগণ। পদ্মা কোলে করি শিব করিল বিনয়, চতুর্দিকে দেবগণ দিল জয় জয়। বাপের অনুরোধ এড়াইতে না পারি, লক্ষিন্দর জিয়াইতে বসিল বিষহরি। তোমার চরিত্র বাপ চিন্তিয়া ফাপর, বেহুলারে আনিতে বলো লখাইয়ের পাঁজর। নিকটে দাঁড়াইয়া বেহুলা সব কথা শুনে, ধোপাজির ঘাট হইতে লখাইয়ের পাঁজর আনে। হরপ্পি খসাইয়া মেলে লখাইয়ের পাঁজর, গুনিয়া বাছিয়া দিল পদ্মার গোচর। অস্থি পাইয়া পদ্মা বলে মোর হইল কি, স্বরূপে ভাণ্ডিতে নাড়িলাম সাহেবানিয়ার ঝি। বামে বসে বেহুলা ডাইনে বসে নেতা, ধ্যান করিয়া বসে তক্ষকের মাতা। বেহুলার মুখ দেখি পদ্মার লাগে ব্যথা, বেহুলারে লক্ষ্য করি কহে আপন কথা। পদ্মা বলে বেহুলা তুমি প্রাণেরও দোসর, মোর যত দুঃখ সকল তোমারও গোচর। যত দুঃখ দিল চান্দ কহন না যায়, বিজয়গুপ্ত স্তুতি করে মনসার পায়। 1926। শুনো গো বেহুলা শাহের কুমারী, লঘুর যন্ত্রণা আমি কত সইতে পারি। প্রথম বৈশাখ মাসে শ্বশুর রাত্রি দিবা, আপন মন্দিরে সোনা আমারে করে সেবা। পাতিয়া বিচিত্র ঘট গাইনে গীত গায়, কোনো দোষ মোর ঘট ঠেলে বাম পায়, কোন দোষে মোর ঘট ঠেলে বাম পায়। কহিতে দুঃখের কথা বড়ই অখ্যাতি, সোনেকা পুজিল ঘর চান্দ মারে লাথি। এই তো জ্যৈষ্ঠ মাসে কোকিল গায়ে শাড়ি, কোন মনে কাটিলাম চান্দর গুয়াবাড়ি। ওঝা ধনন্তরী বেটা বড়ই আচা ভুয়া, হুঙ্কারে জিয়াইল বেটা যত কাটা গুয়া। ওঝা ধনন্তরী বেটা মহাজ্ঞান জানে, কাটা গুয়া জিয়াইল দেখিলাম বিদ্যমানে। এই তো আষাঢ় মাসে জগত হরষিত, চৌদিকে মনসা পূজে গাইরে গাহে গীত। পাতিয়া বিচিত্র ঘর সম্মুখে গীত গায়ে, কোন অপরাধে ঘর ঠেকে বাম পায়ে। চান্দ সদাগর বেটা চম্পকিয়া রাজা, চম্পক নগরে বেটা মানা করে পূজা। শ্রাবণ মাসেতে হইল নাগ পঞ্চমী, অষ্টনাগ সহিত আমি নামিলাম মেদিনী। শুনিয়া কুপিল বেটা না রহিল শঙ্কা, হেতাল বাড়ি দিয়া কাকাল করিল বেকা। এই তো ভাদ্র মাসে বরিশা ঘন ঘটি, মহাজ্ঞান হরিলাম কপটে হয়ে নটি। শুনো বেহুলা কত অপমান, চান্দরে মানিলাম স্বামী হরিতে মহাজ্ঞান। এই তো আশ্বিন মাসে পূজে দশভুজা, লুকাইয়া সোনেকা আমারে করে পূজা। শুনিয়া কুপিত চান্দ গেল অন্তপুর, হেতাল বাড়ি দিয়া ঘট করে চুর। বাপের লাগিয়া প্রাণে কত দুঃখ সয়, আটজন হইলে প্রাণ ততক্ষণে লয়। এই তো কার্তিক মাস শুকায় কাদা পানি, শঙ্কুরে নগরে গেলাম হইয়া গোয়ালিনী। সাক্ষাতে দেখিলাম বেটা বিষ তদি খায়, কমলার মাসি হইয়া চিন্তিলাম উপায়। ধন্বন্তরী ওঝা নিয়া গাড়িল উত্তরিয়া বায়ে সর্প মাথা তুলিতে নারে। এই তো অগ্রহায়ণ মাস পৃথিবী শস্য ধরে, বিষ ভাত খাইয়া বেটা 6 পুত্র মরে। তবু বেটার চক্ষে নাহি পড়ে পানি, আর গালি পারে মোরে লঘু জাতি কানি। এই তো পৌষ মাস উত্তরিয়া বাও, পাটনে যাইতে চান্দ ডিঙা করে ভাও। মায়ারূপে গেলাম মুই সোনেকার গোচর, ঝালুয়ার মণ্ডপে গিয়া দিলাম পুত্রবর। দেখো গো বেহুলা বরেরও শকতি, সেই বরে জন্মিল তোমার প্রাণপতি। এই তো মাঘ মাসে বহে মলয়া পবন, হরিষে চলিল সাধু দক্ষিণ পাটন। আপনে বসিয়া মুই ধরিলাম কাণ্ডার,
কপটে ভাঙিয়া দিলাম রাজার ভাণ্ডার। এই ধন দিলাম বেটা তবু নাহি বুঝে, আমা বই আর যত দেবগণ পূজে। এই তো ফাল্গুন মাস চান্দ নিজ দেশে চলে, পৃথিবীর দেবগণে পূজে ধূপ ফুলে। দুই হস্ত পাতিয়া আমি মাগিলাম ফুলপানি, হেলায় না দিল ফুল আর বলে কানি। এই তো চৈত্র মাসে আনিয়া ঝড়রাও, অতি কোপে ডুবাইলাম চান্দর 14 নাও। আমি কি বেহুলা চান্দ বানিয়ার শালি, হাটিতে বসিতে বলে ধাম না ভাতারি। 12 মাসের 13 পদ লইল লিখিয়া, এই তো বৈশাখ মাসে তোমার হইল বিয়া। বিজয়গুপ্ত বলে দেবী না বলিও আর, এই বেহুলা হইতে হবে বাদের উদ্ধার। মনসার কথা যদি হইল অবসান, বেহুলা বলে মোর দুঃখ করো অবধান। বেহুলা বলে দুঃখের কথা পদ্মা দিল চিত, এই কালে বলো ভাই 6 মাসের গীত। 1927 প্রথম বৈশাখ মাসে শ্বশুর মোর আইল, মাসের 29 বিবাহ মোর হইল। চন্দ্রিকার কালে স্বামী ঢলিল পাটে, অপযশ করে লোকে শুনি প্রাণ ফাটে। জ্যৈষ্ঠ মাসেতে আমি ভাসিলাম সাগরে, সমুদ্রের ঢেউ দেখি প্রাণ কাঁপে ডরে। মহাসুখে বাস করে সবে পতি সঙ্গে, আমি অভাগিনী ভাসি সাগর তরঙ্গে। আষাঢ় মাসেতে পড়িলাম দায়, ঘাটের খেয়ানি বেটা মোড়ে নিতে চায়। শ্রাবণ মাসেতে পুনঃ ঠেকিলাম দায়, বন হইতে ব্যাঘ্র আসি প্রভুরে খাইতে চায়। অরণ্য দেখিয়া মোর ভয়ে প্রাণ ফাটে, স্তুতি করি বাঘিনীরে এড়াইলাম সংকটে। ভাদ্র মাসেতে বয় উত্তরালি বাও, গলির প্রভুর মাংস খসিল হাত পাও। আশ্বিন মাসেতে আমি ছিলাম একেশ্বর, শরীর শুকাইয়া আমার হইল জ্বর। 6 মাস ছিলাম মাগো স্বামী নিয়া কোলে, তোমার প্রাসাদে আমি আসিলাম কুলে। বিজয়গুপ্ত বলে বেহুলা না করো ক্রন্দন, আজি হইতে দুঃখ তব হইবে মোচন। পদ্মাবতী বলে বেহুলা না কান্দিও আর, এখনই জিয়াইয়া দিব বীর লক্ষিন্দর। ডাইনে পদ্মাবতী বসে বাম ধারে নেতা, ধ্যান জুড়িয়া বসে তক্ষকের মাতা। আজকের পর্ব এখানেই শেষ। এর পরবর্তী ভিডিওতে আমি 1928 নম্বর পালা থেকে পড়া শুরু করব এবং পুরো মনসামঙ্গল কাব্যটি শেষ করে দেব। তো আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।